আমার এই মুরগির বাচ্চা ফুটে বেরিয়েছে, 9টা ডিম দিয়েছিলাম, দেখা যাক কয়টা বের হয়েছে। মাশাআল্লাহ, 9টা বাচ্চাই বের হয়েছে, সবগুলোই বের হয়েছে। মাশাআল্লাহ, কত শক্তিশালী বাচ্চা। যেহেতু বাচ্চাকে সর্বপ্রথম লেবুর পানি খাওয়াইতে হয়, এই জন্য আমি ডালি থেকে নেমে এদেরকে লেবুর পানি খাওয়াইতে দিব, লেবুর পানি খাইতে দিব ইনশাআল্লাহ। 2 4 5 6 এই 9টা বাচ্চা। আর এই হচ্ছে লেবুর পানি, লেবুর পানি, হ্যাঁ, এই লেবুর পানি বাচ্চাগুলারে খাইতে দিব। এই হচ্ছে লেবুর পানি দিলাম বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা। এগুলো আজকেই রাত্রেই ফুটে বের হয়েছে।